চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আমরা এসেছি ঘুরতে মা গোবর্ধনা কালী মন্দিরে। আমরা এসে একটি ভালো দোকান দেখলাম, ভাবলাম যে এখানে কিছু খেয়ে নিই, তো মনে হলো একটা এখানে চ্যালেঞ্জ করে নিই। তো আমার সঙ্গে আছে আমি অজয়। বললো দাদা হয়, তো ওরা বললো যে আমার সাথে চ্যালেঞ্জ করবে। তো চলো করা যাক, 3 মিনিটে আজকে চ্যালেঞ্জ নিচ্ছি। আর আমাদের যে চ্যালেঞ্জটি হলো, সঙ্গে আছে ভেলপুরি, একটা করে ভেলপুরি, চাউমিন আর একটি করে রোল। আমাদের সময় 3 মিনিট। 3 মিনিটের মধ্যে খেতে হবে। সে হচ্ছে উইনারটা কী পাবে সেটা আমরা লাস্টে ভিডিওতে বলে দেবো। তো আমরা শুরু করি। তো আমরা স্টপ ওয়াচটা লাগিয়ে দিই। তো চলো শুরু করা যাক। তো আমাদের শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট। আপনারা যদি আমার সাথে কেউ চ্যালেঞ্জ করতে চান তাহলে প্লিজ করবেন। তো চলো শুরু করা যাক। তো রেডি, 3 মিনিট চলো। জল লাগে এখানে। জল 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 সাহায্য এবং সহযোগিতা প্রার্থনা করছে। ভক্তবৃন্দের কাছে নিবেদন, অনুগ্রহ করে মায়ের মূর্তির ওপর মন্দিরের ওপর অযথা ভিড় করবে। পকেট মার থেকে সচেতন থাকবে। মেলা চত্বরের মধ্যে আইন শৃঙ্খলার জন্য পুলিশ প্রশাসনকে সাহায্য করুন এবং পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ রাখুন। ভক্তবৃন্দের যে কোনো সমস্যা সমাধানের জন্য পুজো কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন এবং স্বেচ্ছাসেবকদের সাহায্য নিন। মনে রাখবেন, আপনারা সকলে ক্যামেরার নজরদারির আওতায় রয়েছেন। লাইন দিয়ে প্রতিমা দর্শন এবং ভোগ নিবেদন করুন এবং অপরকে নিবেদন করতে সাহায্য করুন। মহিলাদের জন্য সংরক্ষিত জায়গায় পুরুষদের প্রবেশ নিষেধ। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। বিশেষ অসুবিধার জন্য যোগাযোগ করুন এই নাম্বারে 194551 এবং 8695133550। গোবর্ধনা কালী মন্দির কর্তৃপক্ষ তথা চৌধুরী পরিবার সমস্ত বুঝতে পারছেন কে জিতবে। এলাকাবাসীকে জানাই উইনার, আজকে উইনার তো আপনারা বুঝতে পারছেন কে আছে। ও শুভেচ্ছা। আমি আজকে উইনিং হলাম। ও দাদারা এসছে আমার সাথে চ্যালেঞ্জ করার জন্য, বললো যে চ্যালেঞ্জ করবে। প্লিজ সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, পুডিং রিতু চ্যানেলটা। আপনারা যদি কেউ আমার সাথে চ্যালেঞ্জ করতে চান প্লিজ আমাদের চ্যানেলটা কমেন্ট করবেন এবং নামটা বলে দেবেন। হ্যাঁ, তাহলে আমরা আপনাদেরকে ডেকে নেব।